আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, বন্দে ভারত ট্রেন দিয়ে স্টার্ট করছে। এটা হয়তো ভিডিওটা অনেকের কাছে আদিক্ষেতম লাগতে পারে বা অনেকের বলতে পারো যে এটা আবার ভিডিও করার কি আছে না আছে। তো দেখো, আমার বন্দে ভারতে চড়ার প্রথম অভিজ্ঞতাটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আশা করছি সবার ভালো লাগবে, তাই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে একদম রাইট টাইম, 3টের সময় ট্রেন ছেড়ে দিয়েছে। এখনও এনজিপি থেকে বেরোয়নি, আমরা জাস্ট ট্রেনটা ছাড়লো, আমি তাই শ্যুট করছি তোমাদের সাথে। এখনও সেভাবে স্পিডটা নেয়নি। আর প্রথম উঠেছে বন্দে ভারতে, সেই অভিজ্ঞতাটা আমি যেমন উপলব্ধি করছি সেরকম বন্ধুরা তোমাদের সামনেও আমি সেটা তুলে ধরছি যে আমার কীরকম ফিলস হচ্ছে বা কি কি দিল, কেমন কাটালাম, সেটাই আমি তুলে ধরছি। তো কালকে তো দেখতেই পেয়েছো যে আমি বাড়ি ফিরে গেছি, আর আমি বলেই দিয়েছিলাম যে আমি ট্রেনের ভিডিওটা আগামীকাল দেব। তাই বন্ধুরা, তোমাদেরকে আমি কথা দিয়ে কথা রাখবো না, এটা তো হতে পারে না। তাই তোমাদের জন্য আলাদা করে আমি আমার ফার্স্ট আর কি জার্নি বলতে পারো, আমার নয় আমাদের 3 জনের, আমার ছেলের আর আমার বরের 3 জনেরই ফার্স্ট জার্নি এই বন্দে ভারতে। খুবই ভালো লাগলো, ভালো তো অবশ্যই লাগবে। তো দেখো, বলতে বলতে ইভিনিং স্ন্যাক্স এসে হাজির হয়ে গেছে। কি কি রয়েছে স্ন্যাক্সে চলো তোমরা একবার দেখে নাও। ট্রেটা উল্টো আছে তো কি আছে ওইভাবেই দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়েছে একটা চিড়ে ভাজা, দেখছো চিড়ে ভাজার প্যাকেট দিয়েছে, আর একটা মশলা টি দিয়েছে। ওখানে একটা রয়েছে হলো সামোসা টাইপের বা প্যাটিস টাইপের একটা, আর একটা ওয়াইপস রয়েছে, ব্যাস। আর রয়েছে হলো তোমার কি বলবো বলো তো, একটা বাদাম চিট টাইপের। এই যে এখানে সবাই সবার মতো মোবাইলে বিজি হয়ে রয়েছে, কিন্তু ছেলে প্রকৃতির দৃশ্য দেখে যাচ্ছে, মোবাইলটা দেখছে না। এটাই আমার কাছে অনেক বড় পাওনা, তাই তো। তো ঠিক আছে, একটু মজা করলাম, সবসময় মোবাইল ঘাটে না গো। এখন ভালোই স্পিডে যাচ্ছে, তো এখন আমরা আর কি স্ন্যাক্সটা খাবো না, একটু পরে খাবো, বুঝেছো। তো আমি কি করেছি বলো তো, আমি চাটা খাইনি, চার বদলে আমি কফি চেয়ে নিয়েছিলাম, কফিটাই খেয়েছি। তবে আমি দেখছি আমার বর যে মানে চাটা করেছিল না, সেই চাটাই অনেক ভালো, কফিটা এত বাজে খেতে কি বলবো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সব কিছুই টেস্ট করে দেখতে হয় কেমন। আমার বর চা করেছিল, ওখান থেকে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর আমি তো কফি করেছি, কিন্তু আমার থেকে শেয়ার করেনি আমার বর, কারণ হলো ও কফি খায় না। তো এইভাবেই চলছে, আর এক জায়গাতেই বসে আছি, কিন্তু আমি তো এক জায়গায় বসে থাকার মেয়ে নই, আমি ঘোরাফেরা করছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, থেকে থেকে ওয়াশরুমে যাচ্ছি। কিন্তু বেশিরভাগ আমাদের সাথে যারা এসছে, যেমন আমার বোন, মা, বাবা, ওরা সবাই বসেই আছেন, যার যার সিটে বসে রয়েছে, শুধু আমি এদিক ওদিক করছি। আমার এক জায়গায় বসে থাকতে না কিরম অস্থির লাগে শরীরটা, ওই জন্যই। তো দেখছো বেশ গতিতেই যাচ্ছে। সেইভাবে একটা জিনিস কি বলো তো, আমি লক্ষ্য করলাম সিটের পাশ দিয়ে যে উইন্ডোটা আছে না, সেখান থেকে না স্পিডটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, এমনি নর্মালি লাগছে কিন্তু, বুঝেছো। কিন্তু বাথরুমের সামনে গেলে সেই দরজার কাঁচ দিয়ে যে দেখা যাচ্ছে, তখন কিন্তু স্পিডটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে কিভাবে যাচ্ছে ট্রেনটা, মানে কতটা স্পিডে যাচ্ছে। আর এমনি যখন বসে আছি তখন ওই উইন্ডোর কাছ দিয়ে সেইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন চোখটা গিয়ে তোমার স্ক্রিনের মধ্যে যাচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে স্ক্রিনে উঠছে তো কতটা স্পিডে যাচ্ছে ট্রেনটা বা কিছু, তখন বোঝা যাচ্ছে যে এতটা স্পিডে যাচ্ছে। তো দেখো, দেখতে দেখতে রাত্রিও হয়ে গেছে, খুব বেশি রাত্রি না, রাত্রি এখন বাজে হলো 8টা। আর এখন চলে এসছে আমাদের ডিনার। ট্রেনে তো বুঝতেই পারছো যে 7 তাড়াতাড়ি ডিনার চলে আসে, তো আমাদের তো এত 7 তাড়াতাড়ি ডিনার করে অভ্যাস নেই, কিন্তু সবার সাথে তাল মেলাতে গেলে করতেই হবে। চলো একটু একটু করে ফাঁকা করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি আছে। এই যে এখানে রয়েছে হলো চিকেন কারি, আর ট্রেনের চিকেন কারির কথা বলো না, সলিড পিসে ভরা, যেটা আমার বরের খুব প্রিয়, কিন্তু আমরা একদম ভালোবাসি না সলিড পিস। আর ওখানে রয়েছে হলো ডাল, চলো এখানে ভাত, জিরা রাইস ছিল,
আর এখানে কি আছে, মিষ্টি? ও না, এখানে রয়েছে হলো ভাজা, গাজর আলু আর বিনস দিয়ে একটা ভাজা, আর এখানে রয়েছে দই। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা নেমে পড়বো, কারণ আমরা শিয়ালদা স্টেশনে এসে হাজির হয়ে গেছি। শিয়ালদা না, সরি, হাওড়া। যাওয়ার সময় শিয়ালদা থেকে গেছিলাম তো ওটাই খালি শিয়ালদা শিয়ালদা মনে হচ্ছে। হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে এসে আমরা হাজির হয়ে গেছি। এবারে সবাই সবার লাগেজপত্র নামিয়ে নিচ্ছে, সবারই বাড়ি যাওয়ার তারা। আমরাও ট্রেন থেকে নেমে পড়েছি, দেখছো লাগেজ টানতে টানতে নিয়ে, কেউ পিঠে কেউ হাতে নিয়ে টানাটানি করে স্টেশন থেকে আর কি বেরিয়ে যাবে। কে কত তাড়াতাড়ি গিয়ে গাড়ি বুকিং করে আর কি গাড়িতে উঠতে পারে। আর দিচ্ছে না, শরীর একভাবে বসে থেকে পিঠ কোমর সব ধরে গেছে সবার, তাই তো, তাই হাঁটাহাঁটি করে একটু ছাড়িয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখতে দেখতেই একটা টুক করে লাইক করে দিও। আর খুব বেশি ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটা প্লিজ তোমরা আপনজনদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে প্রতিদিনের মতো আজও অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলো না। তাহলে কি হবে বলো তো, আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে, আর তুমি তখনই চটজলদি দেখে নিতে পারবে। তো আমাদের যাত্রা শেষ, এইবারে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। মন যেন ছুটে গেছে এই ঘুরতে যাওয়ার জন্য, মানে ব্যতিগ্রস্ত হয়ে গেছিলাম। সংসারে মন বসছিল না কোনো কাজেই, খালি মনে হচ্ছিল কবে ঘুরতে যাব কবে ঘুরতে যাব। আর এখন হাওড়া স্টেশনে নেমে মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব কতক্ষণে বাড়ি যাব। এই হয়, তাই তো, মানে সংসার জীবনযাত্রা একই বলে, সংসার ছেড়ে বেশি দিন আর বাইরে থাকা যায় না। এই হচ্ছে বলে কি মায়ার বাঁধন, তাই তো, মায়ার বাঁধনে যে বাধা পড়ে গেছি, এই বাঁধন ছেড়ে কোথায় যাব, বেশি দিন কোথাও গিয়েও যে মন টেকে না। তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি, গাড়ি বুকিং আছে, বুকিং আমাদের সামনে। তবে হাওড়া স্টেশন থেকে কতটা যেতে হবে না হবে সেটা তো বেরিয়ে গিয়ে দেখতে হবে, বুঝতে পারছি না। আর বাবা মারা এই সামনে থেকে গাড়ি ধরবে, বাবা মারা গাড়ি বুক করেনি, কারণ ওরা 6 সিটারের গাড়ি নেবে, আর 6 সিটারের গাড়ির বুকিং অনেক চাইছে অনেক, তাই এই সামনে থেকে বুকিং করলে একটু কম লাগবে। তো দেখো, আমরা আমাদের যে গাড়ি পার্কিং জোনে আছে সেখানে এসে হাজির হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, টাটা বাই বাই।